হিলাল ভাই, কেউ আপনাকে ফোন করছে। হিলাল ভাই, কেউ আপনাকে ফোন করছে। ঠিক এরকম ভাবে বাংলায় রিংটোন তৈরি করুন নিজের নাম দিয়ে অথবা প্রিয় মানুষটার নাম দিয়ে, কোনো ধরনের অ্যাপ্লিকেশন ছাড়া। আজকের এই ভিডিওটা কিন্তু খুব স্পেশাল, মাত্র 30 সেকেন্ডে এইরকম রিংটোন তৈরি করতে পারবেন। তো বন্ধুরা চলুন বকবক না করে ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। ঠিক এইরকম ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখান থেকে লাল বাটনটাতে টাচ করে সাবস্ক্রাইব করে এখান থেকে অল নোটিফিকেশন অল বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিও পৌঁছায়। তো নিজের নাম দিয়ে অথবা প্রিয় মানুষটার নামটা দিয়ে বাংলায় রিংটোন তৈরি করার জন্য মাত্র 30 সেকেন্ডে কোনো অ্যাপ্লিকেশন ছাড়া আপনার স্মার্টফোন থেকে গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে এসে এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে FDMR স্পেস পার্টি, PARTY পার্টি। FDMR পার্টি লিখে দেওয়ার সাথে সাথে অনেকগুলো সাইট চলে আসবে। এখান থেকে FDMR পার্টি এই অফিসিয়াল ওয়েবসাইটে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এই যে দেখুন নেম রিংটোন মেকার, এই অপশনটাতে ট্যাপ দিবেন। এখন এখানে দেখুন ইংলিশ দেওয়া আছে, আমরা যেহেতু বাংলায় রিংটোন তৈরি করব এখানে ট্যাপ দিয়ে বাংলা সিলেক্ট করে দিব। এখন রিংটোনের সাথে কোন মিউজিক দিতে চাই এই অপশনটাতে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন একটা আইকন আছে, আইকনটাতে ট্যাপ দিলে একাধিক মিউজিক চলে আসবে। আমি যেই বাঁশির সুর দিয়েছিলাম এখানে ফ্ল্যাট এই অপশনটা পাবেন, এখানে প্লাসে টাচ করে দিবেন। তারপরেও এখান থেকে একাধিক মিউজিক পাবেন, প্লে বাটনে টাচ করে করে শুনতে পারবেন। যে মিউজিকটা আপনার রিংটোনের সাথে নামের সাথে সেট করতে চান এখান থেকে প্লাস আইকনে ট্যাপ দিয়ে নেক্সটে টাচ করে দিবেন। নেক্সটে টাচ করে দেওয়ার সাথে সাথে এই যে দেখুন এখানে কার নামে রিংটোন তৈরি করতে চান নামটা এখানে লিখে দিবেন। এখন কি করতে হবে, এইখানে দেখুন আপনার নামটার সাথে কি বলবে বাংলাতে, এখানে এই আইকনটাতে ট্যাপ দিবেন। এইখানে ফোনটি পিক আপ করুন। কেউ আপনাকে কল করেছে, তোমার একটা ফোন এসেছে, আপনার ফোন বেজে উঠেছে, ঠিক আছে, এখানে আমি দিব কেউ আপনাকে ফোন করেছে, ঠিক আছে। এখান থেকে সবকিছু কমপ্লিট করার পরে এখানে দেখুন ক্রিয়েট নামে একটা অপশন চলে আসবে, ক্রিয়েটে টাচ করে দিবেন। ক্রিয়েটে টাচ করে দেওয়ার সাথে সাথে অলরেডি কিন্তু আমাদের রিংটোন তৈরি করা হয়ে গেল। এখন এখান থেকে টাচ করে প্লে বাটনে আমরা শুনতে পারবো। এখন এই রিংটোন ডাউনলোড করে কিভাবে গ্যালারিতে নেবেন, এখানে দেখুন ডাউনলোড নামে একটা অপশন আছে, ডাউনলোডে টাচ করে দিবেন। ডাউনলোডে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখুন ডাউনলোড এগেইন, পুনরায় আবার ডাউনলোড চাইছে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি যদি ওপেনে টাচ করে দেই এই রিংটোন কিন্তু আমার ইন্টারনাল স্টোরেজে চলে আসবে। এইখান থেকে খুব সহজে আমার ফোনে সেট করতে পারবো, অথবা অ্যাভেলেবেল ভাবে ফোনে যেভাবে রিংটোন সেট করেন এইভাবেই কিন্তু আপনার ইন্টারনাল স্টোরেজ থেকে রিংটোন সেট করতে পারবেন। তো বন্ধুরা আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন যে নিজের নাম দিয়ে অথবা প্রিয় মানুষের নাম দিয়ে বাংলায় কিভাবে রিংটোন তৈরি করতে হয় অ্যাপ্লিকেশন ছাড়া। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।